আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে খুব খারাপ অবস্থা, স্নো পড়ে কি অবস্থা, গাড়িগুলোর কি অবস্থা, গাড়ি কি আস্তে আস্তে চলতে, স্লিপ কাটার ভয়ে গাড়িটা কিভাবে, চাকাটা কিভাবে দেখা যাইতেছে গাড়ির, খুবই আস্তে আস্তে চলতেছে যাতে স্লিপ না কাটে। সবাই আজ বাসায়, তো আমার বোনও বাসায়, তো ওরে বলছি আজকে একটু তেহেরি রান্না করতে। আমার বোন বাসায় থাকলে কিছু না কিছু রান্না করে, তো ওকে আজকে বলছি তেহেরি রান্না করার জন্য। বলতেছে আচ্ছা ঠিক আছে রান্না করবো না। তো আমাদের বাসায় একটা আছে যে যে রান্না করবে সে একাই রান্না করে, কেউ তারে হেল্প করে না। আই মিন সে একাই রান্না করে দায়িত্ব নিয়ে। তো আমি রান্না করলে আমি একাই করি, আবার আমার বোন রান্না করলেও একাই করে সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং যা যা লাগে সব কিছুই। তো এখানে ও কিছু আলু ম্যাশ করে নিছে আলুর চপ বানানোর জন্য। তো এখানে চপ বানায় ম্যাশ করে চপ গোল গোল করে পিস করে রাখছে। এগুলো আবার ডিম দিয়া ডিম ভিজিয়ে রাখবে, ওটার মধ্যে উঠায় তারপরে আবার ব্রেড ক্রামস দেবে। চপটা রেডি করা হয়ে গেছে। তো এখানে চাউল ধুয়ে নিছে, চাউলের সাথে কিছু কাঁচামরিচও রাখছে, এগুলো পরে দিবে। তো এখানে মাংসটা কষাইতে দিছে, গরুর মাংস কষতেছে, আর সাইডে রাখছে ডিম। আর এখানে তো মাংস কষানো হয়ে গেছে, তার ভিতরে চাল দিয়ে দিল, চাল আর কাঁচামরিচ একসাথেই দিয়ে দিছে। তো এটা কষতে থাকুক, এটা 10-15 মিনিট কষায় যখন ঝরঝরা হয়ে যাবে তখন এটার মধ্যে পানি দিয়ে দিবে। এখানে যে চপগুলো রেডি করে রাখছিল ওইগুলো তেলের মধ্যে দিয়ে দিতেছে। তো এটা একটু বাদামি বাদামি কালার করে ভেজে নিবে। সবাই ভাববে আমি শুধু দেখতেছি আর দেখতেছি, কিছু করতেছি না। তো সেই লজ্জায় আমি চলে আসলাম এই পাশে। দেখতেছি আমার ছেলেটা ড্রয়িং রুমটার খুব খারাপ অবস্থা করে ফেলছে, সব খেলনা এলোমেলো করে রাখছে। সে খেলনা বক্স দুইটা আছে, সবগুলো বের করতেছে একটা একটা করে। তো দেখেন কিভাবে বের করে দুষ্টু ছেলেটা। সে এটা আমি এখন ঠিক করে রাখবো, নোংরা করে রাখছে। তো আমি চলে যাই, এটা গুছায় ফেলি। কি আর করা, এখানে উঠায় রাখতে হবে সবগুলো, বক্সের মধ্যে উঠায় রাখি আর সে নামায়, বক্সের মধ্যে উঠায় রাখি সে আবার নামায় খেলা শুরু করে। সে মোটে গোছানো দেখতেই পারে না, সব কিছু এলোমেলো করে রাখবে, তার খেলনাগুলো সব জায়গায় ছড়ায় ছিটায় থাকবে, তার এটা ভালো লাগে। তো গোছানো আমার শেষ, চলে আসলাম। এই যে দেখেন কি সুন্দর লুক দিছে, গুছায় রাখলে কত সুন্দর লাগে দেখতে। ওইখানে দুইটা কি বলে চেয়ার রাখছি, চেয়ার তো না সোফা, আলাদা আলাদা সোফা দুইটা এক জায়গায় রাখার কারণ হইতেছে ওইটার মাঝখানে একটা টেবিল দেওয়া হয়, টেবিল দিলে সুন্দর লাগে দেখতে। ওটা দেওয়া হয়েছে কারণ ওটা যদি মাঝখানে, টেবিলটা যদি মাঝখানে দেয় ছোটো টেবিলটা, খেলনাগুলো ওটার ভিতরে নিচে দিয়ে দেয়, তারপরে নিচে ঢুকতে পারে না, কান্না করে। তো এই জন্য ওইটা সরায় সাইডে রাখা হয়েছে, যেহেতু এখন ও ছোটো, তো এখন পর্যন্ত তো ওটা বুঝে না যে কীভাবে আনতে হয় করতে হয়, তো এই জন্য আর কি ওইটা পিছনে দেওয়া হয়েছে। যাই হোক, দেখতে সুন্দর লাগতেছে এখন ক্লিন করার পরে। কাজ করা শেষ হতে না হতে বোন ডাকা শুরু করছে, খাবার রেডি হয়ে গেছে। তো দেখেন কীরকম লুক আসছে, ওয়াও, দেখতে খুব সুন্দর লাগতেছে, খেতেও অনেক টেস্ট হয়েছিল। এরকম খাবার দেখলে আবার আমার জিভে জল চলে আসে, বেশিক্ষণ ধরে রাখতে পারি না আর কি। ও তো রান্না করলো, তো আমি বললাম তুই এত কষ্ট করছিস, তোরে সালাডটা আমি কেটে দিই। তো আমি এখানে সালাদ কেটে নিলাম। এখানে এটা ও বানাইছে, এটা একটা চাটনির মতো, এটাও সালাদ। তো এটার ভিতরে আলু, শসা, তারপরে টমেটো এগুলো দেয়। টমেটো ছিল না, যেহেতু বাইরে স্নো পড়তেছে তো টমেটো আনাও সম্ভব না, তাই আর কি। আর এই যে চপগুলোও রেডি হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর হয়েছে, এত বেশি মানে ডেকোরেশন করি নি, প্লেট টেলেট সাজাই নি, যেরকম ছিল ওরকমেরই দেখাইতেছি। তো কেউ খারাপভাবে নেবেন না, তবে খেতে মজা হইলে হয়েছে, দেখতে যেরকমেরই হোক, সাইডের জিনিসপত্র ওইটা কে কেয়ার করে, খাবারটা মজা হইলে হয়েছে আর কি।
তো এখানে চলে আসছি, এই যে দেখেন আমি খাবার সব কিছু নিয়ে নিছি, আর কিছু নেই আর নেই না নেই, আমার সালাদটা লাগবেই লাগবে, সালাদ ছাড়া আবার আমার খাবার মজা লাগে না। এরকম তাহেরি বা বিরিয়ানি এরকম টাইপের, মোরগ পোলাও এরকম টাইপের খাবারের সাথে সালাদ ছাড়া তো জমেই না। দারুণ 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 টেস্ট হয়েছিল, আপনারাও খাবেন বানায়, এরকমের ভাল লাগবে। আর এরকম ঠান্ডার দিনে অনেক বেশি ক্ষুধা লাগছে, আর ওয়েট করতে পারছি না। তো এখন খাবারটা আমি খেয়ে নিই, পরে আবার কথা হবে ইনশাল্লাহ, আরেকটা নতুন ভিডিওর সাথে আসবো আমি। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, ততক্ষণ পর্যন্ত জানি না কবে আসবো, ইনশাল্লাহ আসবো। তো ভালো থাকবেন, পরে আবার কথা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।